প্রিয় অডিয়েন্স, বরাবরের মতো আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। জ্যাক ফারুক টেকনিশিয়ান আমাদের চ্যানেলের নাম। JUkl DD L B8100B7 এই মডেলের প্রিয় অডিয়েন্স স্পিরিট লক প্রোগ্রাম। তো আমাদের চ্যানেল প্রিয় অডিয়েন্স যে সাবস্ক্রাইবার করছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে বেল বাটন বাজায় রাখবেন, লাইক করবেন। নিউ ভিডিও আপলোড দিলে প্রিয় অডিয়েন্স আপনি দেখতে পারবেন। তা দেখেন আমি স্পিড লক করো প্রিয় অডিয়েন্স। ফার্স্ট টাইম সুইচ অফ অডিয়েন্স, সুইচ অফ এম এন্টার অডিয়েন্স, এম এন্টার 70 আছে অডিয়েন্স। এনএস 68 প্রোগ্রামে স্পিরিট লক অডিয়েন্স 3000 স্পিরিট এই লক প্রোগ্রাম। এ হলো অডিয়েন্স স্পিরিট লক প্রোগ্রাম। তা আমাদের ভিডিও যারা দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা আজকের মতো অডিয়েন্স আমি বিদায় নিচ্ছি। পরে নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।